হ্যালো ফ্রেন্ডস, আমরা নিয়ে এসেছি JBL এক্সট্রিমের বাংলা আনবক্সিং রিভিউ ভিডিও। JBL একটি বড় ব্র্যান্ডেড কোম্পানি, স্পিকার খুবই ভালো কোয়ালিটির সাউন্ড দেয়, যার জন্য বিদেশি কোম্পানি বলে এটি বাংলায় কোনো আনবক্সিং পাবেন না JBL এর, প্লাস হিন্দিতেও খুবই কম পাওয়া যায়, ইংলিশ এবং অন্য ভাষায় অনেক বেশি পাওয়া যায়। তো যারা বাংলা অন্য ভাষা ইংলিশ বোঝেন না তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করে দেখবেন। আপনারা যে ভাষাগুলোই দেওয়া আছে আনবক্সিংগুলো, সেগুলো কিছুই বুঝতে পারবেন না। তো আমি সেই জন্য ইউটিউব থেকে অ্যামাজন থেকে আজকে, এই যে অ্যামাজন দেখতে পাচ্ছেন, অ্যামাজনের প্যাকিং, তো অ্যামাজন থেকে আজকে আমি এই JBL এক্সট্রিম সাউন্ড স্পিকারটা কিনলাম আপনাদের আনবক্সিং ভিডিও করে দেখাবার জন্য, এবং বাংলায় যাতে আপনারা দেখতে পারেন এবং কথা শুনে সব কিছু বুঝতে পারেন সেই জন্য। তো আমি নতুন, আমার বলা যদি কোনো ভুল হয় কিছু মনে করবেন না। তো আনবক্সিং এখন আমি শুরু করছি। ছুরিটা আমি পাশে রেখে দিলাম। এখন এটা কি, ফলস কাগজ, এগুলো হাওয়া দিয়ে ফোলানো থাকে যাতে প্যাকেটে কোনো ক্ষতি না হয়, কিন্তু এগুলো হাওয়ায় নেই। এটা কোম্পানি কি করেছে কি জানি। এই তো এই যে বেরিয়ে গেছে, ওয়াও ভালো ওয়েট আছে, হ্যাভি মাল। আমাদের এই যে JBL এক্সট্রিম, এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস, JBL নিচে লেখা আছে হারমান। হারমান হচ্ছে খুব বড় একটা সাউন্ড কোম্পানি বা সাউন্ড প্রোডাক্টের নাম। হারমান কোয়ালিটি বেস্ট, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট সাউন্ড হচ্ছে হারমান। তো JBL এর সঙ্গে কানেক্ট আছে, আর এটার ম্যানুফ্যাকচার করেছে JBL এর এই এক্সট্রিমটার ম্যানুফ্যাকচার করেছে হারমান কোম্পানি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্যাকেটটি হেভি ওয়েট, তো খুব ভালো বেস্ট প্যাকেট। এই যে দেখতেই পাচ্ছেন, চারিদিক দেখালাম, এই যে ছবিটা দেখুন আপনারা ভালো করে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই যে JBL এর লোগো, JBL এক্সট্রিম। এর মধ্যে 15 ঘন্টা এটি ব্যাটারি লাইফ, ফুল স্পিডে 15 ঘন্টা এই স্পিকারটি চলবে, ঠিক আছে। ব্লুটুথ আছে, ওয়্যারলেস কানেক্টেড আছে, ওয়াটারপ্রুফ আছে, সাউন্ড ভয়েস, মোবাইলের সঙ্গে কল করে স্পিকারে কথা বলতে পারবেন। তো এবার এটিকে আমরা আনবক্সিং করব। ভালো করে উঠছে তো? এই যে এখানে একটু জুম করো, MRP কোম্পানির পিনটা একটু দেখাবো, জুম করো, এখানটা আসছে লেখাটা। এই যে এখানে লেখা আছে 19,999 টাকা, কিন্তু অনলাইনে ফ্লিপকার্টে বা অ্যামাজনে আপনারা পেয়ে যাবেন এর থেকে অনেক কমে, মানে আপনাদের ডিসকাউন্ট থাকবে পার্সেন্টেজ হিসাবে। তো এটা আমাকে দেখানো হয়েছিল 25,999 টাকা, তাতে আমি বয় করেছিলাম, মানে কিনেছিলাম, তাতে এখানে এসছে 19,999 টাকা প্রিন্ট, মানে আমাকে এক্সট্রা দেখানো হয়েছিল, কিন্তু সেই আমি যে প্রিন্ট হিসাবে কিনেছিলাম সেই প্রিন্টটা এখানে আসেনি। তো এটা কোনো ব্যাপার নেই, এর থেকেও আমার এই 19,999 প্রিন্ট আছে, তো কী হয়েছে, আমার অনেক কমে কেনা পড়েছে, তো আপনারাও পেয়ে যাবেন অনেক কমে। তো এখন আমরা এই যে প্যাকেটটা পাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটি হাতে করে ঝোলানো হচ্ছে এবং এটি খুব সুন্দর একটি প্যাকেট। এবার রাখলাম, এবার আমি মালটিকে আনবক্সিং করে রিভিউ করে দেখাচ্ছি। এই যে আমাদের প্যাকেট খুলে গিয়েছে, এটিটা সাইডে রাখি। এই যে প্যাকেট খুলে গিয়েছে, ওয়াও, এখানে কত সুন্দরভাবে এটাই কি আছে আমরা এখন দেখব। এটা হচ্ছে অ্যাডাপ্টার, পাওয়ার অ্যাডাপ্টার, যেটা দিয়ে চার্জ দেওয়া হবে। তো এখানে কি পাচ্ছি আমরা, কেবল, এগুলো খুবই
হাই কোয়ালিটি। JBL যেহেতু ব্র্যান্ডেড একটা বড় কোম্পানি, আর JBL এত দাম নিচ্ছে স্পিকারে, সেই হিসাবে হাই কোয়ালিটির এই দেখতেই পাচ্ছেন বিদেশি মডেল। আমাদের ভারতের পিন হচ্ছে গোল, আপনারা জানেন নিশ্চয়ই ভারতের এই জ্যাক পিন হচ্ছে গোল, কিন্তু আরব কান্ট্রিতে যে পিনটা পাওয়া যায় সেটা হচ্ছে চ্যাপ্টা। সেম আরব কান্ট্রির পিন দিয়েছে, তো মালটা আমাদের এখানের থেকেও অনেক উন্নত। ঠিক আছে, এটা দেখতেই পাচ্ছেন, এটা আমি এখন কভার লাগিয়ে দিলাম। তো কর্ডটা দেখতে পাচ্ছেন কত মোটার, কত ভালো হাই কোয়ালিটি, অ্যাডাপ্টারটাও দামি কোয়ালিটি। তো ব্র্যান্ডেড মালে ব্র্যান্ডেড জিনিস তো থাকবেই। এটা আমি সাইডে রাখলাম। এর ভেতরে এখনও আমি কিছু আছে দেখি এটা কি আছে। ওয়াও, এটা আবার কি? আবার একটা পাওয়ার অ্যাডাপ্টার। তো কোম্পানি দু রকমই দিয়েছে যাতে আমার কোনো অসুবিধা না হয়, আমি যে কোনো জায়গাতে চার্জ দিতে পারি। এটা আমি যখন আরব, দুবাই কোনো জায়গায় গেলে, সৌদি কোনো জায়গায় গেলে সেখানে ব্যবহার করতে পারবো, ইন্ডিয়াতেও ব্যবহার করতে পারবো। তবে আমাকে আর একটা পিন কিনতে হবে। কিন্তু এই যে কর্ডটা দিয়েছে, এটা আমি ম্যানুয়ালি আমার এখানেই ব্যবহার করতে পারবো ডাইরেক্টলি, কোনো পিন ব্যবহার করতে হবে না। এই যে দেখছেন গোল। তো এটার দিকে কোম্পানি একটা খুব ভালো জিনিস মাথায় রেখেছে, কাস্টমারের জন্য দুটো খুব ভালো জিনিস দিয়েছে। স্টপ করার পর তো বন্ধুরা, আমরা এখন মেন যে জিনিসটা আমাদের এই যে JBL Xtreme স্পিকার, এটির সৌন্দর্য এবং এটি কেমন কি কালারের, কেমন বাজে, সব কিছুই আপনাদেরকে দেখাতে চলেছি। তো এই দেখুন, এটিকে এখন আমরা বার করব। এ বাবা, ভালো ভারী আছে মালটা, হেভি ওয়েট। দেখতেই পাচ্ছেন কত ভারী, অসুবিধা হচ্ছে। তো এটার আগে আর একটা জিনিস, এটা কি দিয়েছে কোম্পানি আমরা একটু দেখে নেব। ওয়াও, এটা কোম্পানি দিয়েছে খুব হাই কোয়ালিটির। আপনারা দেখতেই পাচ্ছেন একটি লক, যেটিকে দিয়ে আমরা কাঁধে ঝোলাতে পারবো এবং ব্যাগের মতো ইউজ করতে পারবো। হাতে করে না নিয়ে কাঁধে ঝুলিয়ে চারিদিকে বেড়াতে পারবো, ঘুরতে পারবো। আমার আসে না তো, ঠিক আছে, এটা সাইডে রাখলাম। এটা আছে এক্সট্রিমের ওয়ারেন্টি কার্ড এবং বিল। আচ্ছা, এটা কি আছে, যে এটি কাগজ রাখলাম। এখন মেন জিনিসটি আমরা দেখব। হেভি ওয়েট, সত্যি জিনিস। আরে বাবারে, এক হাতে ধরে থাকা যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন এক হাতে ধরে থাকা যাচ্ছে না, এত ভারী। তো এখন মালটিকে আমরা আনবক্সিং করবো। একটু পেছিয়ে যাও। এই যে ওয়াও, কি লাগছে কালারটা। তো আমরা অনলাইনে, অ্যামাজনে বা ফ্লিপকার্টে যে কালার দেখেছিলাম, মোবাইলে দেখার চেয়ে এখন আরও অনেক বেটার কালার লাগছে এবং অনেক বেশি বিউটিফুল লাগছে। ঠিক আছে, তো এখানে দেখতেই পাচ্ছেন এই যে JBL অরিজিনাল লোগো, আর এটা স্টপ এবং প্লে সুইচ, এটা প্লাস সাউন্ড বাড়ানো, এটা মাইনাস সাউন্ড কমানো, এটা পাওয়ার অন বাটন, এটা হচ্ছে ওয়্যারলেস কানেক্টেড, এটা হচ্ছে ব্লুটুথ। তো এখন আর একটা জিনিস দেখায় আগে, এই যে ফিতেটা কোম্পানি দিয়েছে, এটার কাজ হলো এই যে লাগালাম, এই যে এদিকে লাগালাম। এবার মালটা আমি এই যে এটা কাঁধে নিতেও পারবো এবং ফিতেটা ছোট বড়ও করতে পারবো এই লকটার সাহায্য। তো মালটা হেভি ওয়েট মাল, আমি যতটা ভেবেছিলাম তার থেকে অনেক বেটার। ঠিক আছে, তো এখন আমরা লকটা খুলে দিই। আমাদের অতটা লকটা এখন প্রয়োজন নেই, কোথায় গেলে হয়তো প্রয়োজন হবে। তো এবার আমরা পাওয়ার সুইচটা অন না, তার আগে একটা জিনিস দেখায় আপনাদেরকে। এইখানে একটু ভালো করে চোখ দেবেন, এই যে চেন,
এর ভেতরে আমরা পেয়ে যাচ্ছি কি কি আপনাদেরকে আমি একটু দেখাতে চাই। এর ভেতরে ডবল এওএক্স পোর্ট লাইন, সাইডে হচ্ছে চার্জার অ্যাডাপ্টার লাইন, এই যে অ্যাডাপ্টার লাইন, এটা এখানে যে অ্যাডাপ্টারটা এখানে লাইন দিয়ে কর্ড দিয়ে আমরা চার্জ দিতে পারবো। আর এটা হচ্ছে ইউএসবি লাইন। তো এখানে পাওয়ার ব্যাঙ্ক সিস্টেম আছে 10,000 অ্যাম্পিয়ার টু 10,000, 10,000 অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাঙ্ক, মানে আপনারা কর্ড দিয়ে এখান থেকে মোবাইল চার্জ করতে পারবেন, ঠিক আছে। আর সাইডে হেডফোন পিন, স্টপ তো গেল। হ্যাঁ, তো এটা চেনটাকে আমি কভার করে দিলাম, ওয়াটারপ্রুফ মডেল বলে। এই যে চেনের সিস্টেমটা আছে, এর ভিতরে পানি ঢুকবে না, কোনো প্রবলেম হবে না। তো আমরা এখন এটি JBL এর এই যে XT মডেলটি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন বুফার স্পিকার JBL, এখানে দেখতে পাচ্ছেন বুফার স্পিকার JBL। আর এই যে এই ভিতরে এই জায়গায় একটা বুফার স্পিকার, এই জায়গায় স্পিকার আছে, এই জায়গায় একটা স্পিকার আছে, এখানে উপরে টুইটাইট আছে, এখানে উপরে টুইটাইট আছে। মোট 1 2 3 4 5 6টা টুইটাইট নিয়ে 6টা স্পিকার মোট। তো এবার আমরা আমাদের এক্সট্রিমটিকে অন করব। পাওয়ার বাটন জুম করো, জুম করিও, পাওয়ার বাটন ক্লিক। ওয়াও, কি আওয়াজ দিবে। তো এখন আমরা, আচ্ছা আমাদের যে বন্ধু আছে ও ক্যামেরাম্যান, আমাকে একটু মোবাইলটা দেবেন, কারণ আমার মোবাইলে তো ক্যামেরা হচ্ছে। তো আমার মোবাইল এখানে, তো আপনার মোবাইলটা একটু দিন, আমায় মোবাইলটা দিন, আমি চালু করে নিচ্ছি। তো ব্লুটুথে মারলাম, তো আমাদের এখানে ব্লুটুথ, এই যে ব্লুটুথ অন করলাম। আচ্ছা আসছে, সার্চ নিচে শো করলো, নিচে এই যে চলে এসছে, এখানে জুম করো। JBL X10, এটা কিন্তু ফেক মাল হলে কিংবা ডুপ্লিকেট মাল হলে এই নামটা কিন্তু আসবে না, কারণ এটা কোম্পানির একটা ইয়ে। এটা JBL X10, এখানে আমরা ক্লিক করব, এই যে ক্লিক করলাম, পেয়ার কানেক্ট নিয়ে নিল। তো এবার একটা সাউন্ড প্লে করে আমরা দেখব। তো এখানে মিউজিক ওকে করো। এই যে এবার আমরা একটা সং প্লে করে সাউন্ড কোয়ালিটিটা দেখব কেমন আছে। তো মেশিন আমাদের JBL রাখা আছে, সাউন্ড কোয়ালিটি खुदा करे तुझे मेरी दीद ना हो, तू भी तरसे जैसे मैं तरसा हूँ, तेरे घर भी इस साल ईद ना हो। ओ मेहंदी प्यार वाली हाथों पे लगाओगी, घर मेरे बाद घर का बसाओगी। ओ मेहंदी प्यार वाली हाथों पे लगाओगी, घर मेरे बाद घर का बसाओगी। हो मुझे मर्जी से, हो मुझे मरने से पहले ही था ये काम, मेरे बात करोगी और दिल तोड़ के हंसती हो, मेरा वफा है मेरी याद करोगी और दिल तोड़ के, हाँ दिल तोड़ के हंसती हो। তো বন্ধুরা বা ভিউয়ার্সরা, প্লিজ আমরা নতুন চ্যানেলটিতে, আমাদের এই চ্যানেলটিকে বড় হওয়ার জন্য বা নতুন নতুন আরও ব্র্যান্ডেড কোম্পানির আনবক্সিং ভিডিও নিয়ে আসার জন্য একটু লাইক করুন, শেয়ার করুন এবং প্লিজ সাবস্ক্রাইব করুন, প্লিজ ফ্রেন্ড। তো JBL এর তরফ থেকে একটি লাইক, একটা সাবস্ক্রাইব প্লিজ।
তো শেয়ার করুন বাংলায় আনবক্সিং JBL ব্র্যান্ডেড কোম্পানির, আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দিন। কেউ যদি বেস্ট সাউন্ড কোয়ালিটির সাউন্ড চান এবং ভালো কোয়ালিটির মাল চান তো ব্র্যান্ডেড JBL কেনাই ভালো, কিছু টাকা বেশি লাগবে।